বড় হওয়ার পর বুঝতে পারলাম ছোট সময় আর ফিরে যাওয়া যাবে না। এই যে সময় পেরিয়ে যখন দুঃখ জমাতে শুরু করলাম, তখন বুঝতে পারলাম এই দুঃখগুলো আমি ছাড়া আর অন্য কারোই হবে না। আমরা শৈশব পেরিয়ে আসি, ছোট সময় ভাবতে থাকি বড় কখন হব। বড় হওয়ার পর বুঝতে পারি স্কুল জীবনের সেই ব্যাগটাই ভালো ছিল। এখনকার দুঃখ থেকে অন্তত হালকা ছিল। আমরা বন্ধুবান্ধব বানাই, বন্ধুত্ব করি, কিংবা মানুষের সাথে সম্পর্কে যাই। এগুলোতে যাওয়ার পর বুঝতে পারি যে জীবনটা হারিয়ে এসেছি সেটাই ভালো ছিল। এখানে শুধু মানুষ মিথ্যে প্রতিশ্রুতি দেয়, থেকে যাওয়ার কথা বলে ছেড়ে যায়, রেখে দেবে বলে ছেড়ে দেয়, কিংবা সম্পর্ক সারা জীবন রাখবে বলে প্রতিজ্ঞা ভেঙে দিয়ে যায়। ক্ষণে ক্ষণে মন ভাঙা দেখে এটা বুঝতে পারলাম বড় হয়ে ভুল হয়েছে, শৈশবটাই ভালো ছিল। এই যে ছোট সময় 10 টাকায় যে আনন্দটা কিনতে পারতাম, সে আনন্দটা এখন 1000 টাকায় মন ভরায় না। বন্ধুদের সাথে বিকেলে খেলাধুলাটা এখন আর অন্য কিছুতেই পরিপূর্ণতা হয় না। ছোট সময় কিংবা ছেড়ে আসা বয়সটা এখনকার সময়ের চেয়ে অনেক বেশি ভালো ছিল। এই যে আমরা বলি বড় হয়ে এটা করব ওইটা করব, তারপর বুঝতে পারি বড় হলে পৃথিবীটা ধীরে ধীরে কঠিন হয়। বাবার ঘর থেকে বেরোতে হয়, তখন বুঝতে পারি বাবার মর্মটা। বাবা কি করে টাকা কামাতেন, বাবার কাছ থেকে চাওয়া একটা জিনিস না পেলে যেমন কষ্ট হতো, এখন সেটা বুঝতে পারি নিজে কামিয়ে সেই জিনিসটা সংগ্রহ করা ঠিক কতটা কঠিন। বাবা তো দিতে পারেননি, তখন মনে হতো বাবার টাকায় জাহাজ কিনে ফেলি, কিন্তু এখন নিজের ইনকামে এক জোড়ো ভালো স্যান্ডেল কিনতেও ইচ্ছে করে না। মার সাথে যে রাগ করতাম তরকারি ভালো হয়নি বলে, কিংবা খাবার না খেয়ে ঘর থেকে বেরিয়ে আসতাম, এখন বুঝতে পারি আসলে তারা আমাদেরকে কতটা নিঃস্বার্থে ভালোবাসতো। মার খাবারটা খাইনি, কিন্তু এখন নিজের টাকা